প্রিয় দর্শক শ্রোতা, বিগত ২ বছরের অধিক সময় ধরে আমরা করোনা ভাইরাস নামক শব্দটির সাথে পরিচিত। আমরা জানি এর উপসর্গগুলো কি কি, কিন্তু বারবারই এই করোনা ভাইরাস তার রূপ বদলে ফেলছে। নতুন নতুন ভ্যারিয়েন্ট দেখা দিচ্ছে। কিছুদিন আগেই ডেল্টা ভ্যারিয়েন্ট দেখা দিয়েছিল এবং সেটি এখনও রয়েছে। পাশাপাশি এখন যে প্রাদুর্ভাবটা বেশি দেখা যাচ্ছে সেই ভ্যারিয়েন্টের নাম হচ্ছে অমিক্রন। তো এই সময়টাতে অনেকেই আমরা আমাদের চারপাশে ঠান্ডা, জ্বর, সর্দি, কাশিতে আমরা ভুগে থাকি। আমাদেরকে বুঝতে হবে, আমাদেরকে জানতে হবে কোনটি সাধারণ জ্বর, সর্দি, কাশি এবং কোনটি অমিক্রনের সমস্যা। বিশেষজ্ঞ মতামত দেওয়ার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন ডাক্তার ফাহিম আহমেদ রূপম, মেডিসিন ও ডায়াবেটিস বিশেষজ্ঞ, ইম্পালস হাসপাতাল, ঢাকা। প্রথমেই আপনার কাছে জানতে চাই, জ্বর, সর্দি, কাশি হওয়ার কারণগুলো কি? জ্বর, সর্দি, কাশি এটা কিন্তু বাংলাদেশের এটা 12 মাসেরই সমস্যা। তবে শীতকালে এটা বাড়ে, যেটাকে আমরা ফ্লু বলে থাকি বা ইনফ্লুয়েঞ্জা বলে থাকি। এটা বাড়ার অনেক কারণ আছে। কারণ শীতকালে পরিবেশের তাপমাত্রা কমে যায়, আর্দ্রতা কমে যায়। এই সময় কিছু এই ভাইরাসগুলো দ্রুত বংশবৃদ্ধি করে এবং আমাদের শরীরে নাক দিয়ে, মুখ দিয়ে ঢুকে, এবং এই কারণেই এই সমস্যাগুলো দেখা যায়। সাধারণ সর্দি জ্বর ছাড়াও এই সময় কিন্তু আরেকটি কারণে একই উপসর্গ দেখা দিচ্ছে, এটা আমরা সবাই জানি, সেটা হচ্ছে করোনা ভাইরাসের কারণে। এবং করোনা ভাইরাসের একেবারে যে লেটেস্ট যে ভ্যারিয়েন্টটা অমিক্রন, এটার জন্য কিন্তু এই ধরনের সমস্যাগুলো দেখা দিচ্ছে। প্রধানত 3টা কারণে হচ্ছে। একটা হচ্ছে যে ইনফ্লুয়েঞ্জা বা ফ্লু ভাইরাসের কারণে। দ্বিতীয়ত হচ্ছে আমরা আরেকটা শব্দ উচ্চারণ করি, কমন কোল্ড আমরা মেডিকেল পরিভাষায় বলি, একই উপসর্গগুলো দেখা দিচ্ছে। এবং আরেকটা হচ্ছে এই করোনা ভাইরাসের কারণে কিন্তু এই একই ধরনের সমস্যাগুলো হচ্ছে। সাধারণ জ্বর, সর্দি, কাশি এবং অমিক্রন ভাইরাসের যে উপসর্গগুলো রয়েছে, জ্বর, সর্দি, কাশি, এর মধ্যে পার্থক্যটা কোথায়? প্রথম কথা হচ্ছে উপসর্গগুলো এই যে ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস বা আমরা যে কমন কোল্ড বা সাধারণ সর্দি কাশি বলি বা ফ্লু কিংবা অমিক্রন বা করোনা, সবগুলারই কিন্তু লক্ষণ উপসর্গ কিন্তু একই রকম। খুব সহজে কিন্তু এটাকে একটা থেকে আরেকটা পৃথক করা যায় না। যদি এক কথায় বলতে হয় তাহলে আমাদের বলতে হবে যে এটা পার্থক্য বা বোঝার এবং নিশ্চিত হওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে পরীক্ষা করা। এবং এই পরীক্ষার নামটা আমরা সবাই জানি, গোল্ড স্ট্যান্ডার্ড পরীক্ষা হচ্ছে RT-PCR পরীক্ষা, যেটা কিনা নাক বা মুখের শ্লেষ্মা দিয়ে পরীক্ষা করা যায়। এবং এটার মাধ্যমেই কিন্তু আমরা ডিটেক্ট করতে পারি এটা কি অমিক্রনের কারণে এই ধরনের সমস্যা হচ্ছে নাকি অন্যান্য যে ইনফ্লুয়েঞ্জা ভাইরাস আছে সেটার কারণে এটা হচ্ছে। তাহলে 1 নম্বর কথা হচ্ছে পরীক্ষা করতে হবে, RT-PCR টেস্ট। দ্বিতীয়ত হচ্ছে কিছু লক্ষণ দেখলে কিন্তু আমরা আলাদা করতে পারি যে এই অমিক্রন থেকে সাধারণ ফ্লু জ্বরের। 1 নম্বর কথা হচ্ছে যে সর্দি, অমিক্রনে কিন্তু কোনো সর্দি থাকে না বা নাক দিয়ে পানি পড়া কিন্তু সাধারণত থাকে না সাধারণত, কিন্তু ইনফ্লুয়েঞ্জায় কিন্তু আমরা দেখতে পারি যে এই নাক দিয়ে পানি পড়া বা এই সর্দিটা থাকে। দ্বিতীয়ত হচ্ছে কাশি। এই ইনফ্লুয়েঞ্জা বা ফ্লুতে এবং অমিক্রনের ক্ষেত্রে বা করোনা ভাইরাসের ক্ষেত্রে দুটার ক্ষেত্রেই কিন্তু কাশি থাকে। হ্যাঁ, দুটার ক্ষেত্রেই ড্রাই ইরিটেটিং কফ আমরা বলি, শুষ্ক কফ আমরা বলি, দুটার ক্ষেত্রেই থাকে। তবে অমিক্রনের ক্ষেত্রে দেখা যায় যে তীব্র কাশি, হঠাৎ করে তীব্র কাশি, ঘন্টার পর ঘন্টা কাশছে। যে রোগীর আগে এই ধরনের কাশির সমস্যা ছিল না, তার দেখা গেল গত 4-5 দিনে হঠাৎ করে কাশির প্রকোপ অনেক বেড়ে গেল। এবং তখন আমরা কিন্তু এই কাশি দেখে, শুষ্ক কাশি দেখে বা ড্রাই কফ দেখে আমরা বুঝতে পারি যে করোনা হওয়ার একটা দারুণ আশঙ্কা রয়েছে। এবং যদি এই রোগীর আগে থেকেই অ্যালার্জি থাকে বা এই রোগী যদি আগে থেকে স্মোকার বা ধূমপায়ী থাকে, তখন কিন্তু আমাদের একটু পার্থক্য করতে হবে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে, এটা কি ফ্লুর কারণে কাশিটা বাড়লো নাকি অমিক্রনের কারণে কাশিটা বাড়লো। তৃতীয়ত হচ্ছে জ্বর। আমরা কিন্তু দেখি যে অমিক্রনের বা করোনা ভাইরাসের ক্ষেত্রে জ্বরটা সাধারণত একটু আমরা বলি যে লো গ্রেড ফিভার থাকে, 100 ডিগ্রি 101 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার থাকে। কিন্তু ফ্লুর ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে জ্বরটা আরেকটু বেশি থাকে, 102 ডিগ্রি ফারেনহাইট বা তার চেয়ে বেশি থাকে। তাহলে জ্বরের মাধ্যমে আমরা এটা পৃথক করতে পারি। আমরা কিন্তু দেখা যায় যে ফ্লুর ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে মাথা ব্যথা থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু আমাদের কাছে করোনা ভাইরাসের বেশিরভাগ রোগীরাই কিন্তু মাথা ব্যথার একটা কমপ্লেন করেছে। সাধারণত এই যে জ্বর, কাশির ধরন, সর্দি
এবং মাথা ব্যথা, এটা থেকে আমরা কিন্তু প্রধানত একটু বুঝতে পারি। গলা ব্যথা কিন্তু এটা আমরা অনেকেই এক্সপিরিয়েন্স করেছি। গলা ব্যথা কিন্তু করোনা ভাইরাসের রোগীদের ক্ষেত্রে আমরা বেশি দেখা যায় যে গলা ব্যথা হয়। অনেক সময় অনেক রোগী বলে যে ঢোক গিলতে কষ্ট হয়, গলা একটু ফুসকুড়ির মতো সৃষ্টি হয়। এটা কিন্তু আপনার অমিক্রন বা করোনা ভাইরাসের ক্ষেত্রে হয়, কিন্তু ফ্লু ভাইরাসের ক্ষেত্রে কিন্তু সাধারণত অতটা গলা ব্যথা হতে দেখা দেয় না। এগুলি দেখে আমরা সাধারণত একটু আলাদা করার চেষ্টা করি যে রোগী কি এই সাধারণ ফ্লু জ্বরে আক্রান্ত নাকি করোনা ভাইরাসে আক্রান্ত। ইদানিংই অমিক্রনের ক্ষেত্রে আমরা কিছু এটিপিক্যাল বৈশিষ্ট্য বা কিছু যেগুলো সাধারণত কমন না, আনকমন কিছু লক্ষণ দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে যে কোমর ব্যথার কথা বলছে এবং রোগীর প্রচণ্ড দুর্বলতার কথা বলছে। এটি কিন্তু বর্তমান সময়ের যে উপসর্গ, এই দুটি যোগ হয়েছে এবং পরিবেশে কিন্তু এখনও ডেল্টা ভাইরাস কিছু মাত্রায় বিরাজ করছে বলে আমরা ধারণা করছি এবং সায়েন্টিস্টরা বা চিকিৎসা বিজ্ঞানীরাও কিন্তু এটা বলছে। অর্থাৎ ডেল্টা ভাইরাস এবং অমিক্রন ভাইরাস এই দুইটা কিন্তু সহাবস্থান করছে, যদিও অমিক্রনের প্রভাব বা প্রাদুর্ভাবটা ডেল্টা ভাইরাসের চেয়ে অনেক বেশি। তবে ডেল্টা ভাইরাসেও কিন্তু রোগী আক্রান্ত হচ্ছে। আমরা যেমন আজ সকালেই আমি আমার একটা রোগী লস করেছি। সেটা হচ্ছে যে হয়তোবা তার ডেল্টা ভাইরাস ছিল, অতি অল্প সময়ে রোগী খুবই খারাপ হয়ে গেছে, স্যাচুরেশন অনেক কমে গিয়েছে এবং রোগীটা মৃত্যুবরণ করেছে। ধারণা করছে হয়তোবা তার ডেল্টা ভাইরাসের কারণে এটা হয়েছে। কারণ ডেল্টা ভাইরাসটা হচ্ছে কি, আমরা জানি যে এটা ফুসফুসে খুবই আক্রান্ত করে এবং আমাদের অক্সিজেন স্যাচুরেশনের মাত্রা কমিয়ে দেয়। তো সাধারণত এই লক্ষণ উপসর্গ দেখে আমরা আলাদা করতে পারি রোগী। সাধারণ জ্বর, ফ্লু বা ভাইরাসজনিত যে সমস্যাগুলো, জ্বর, সর্দি, কাশি হলে করণীয়টা কি? প্রথম করণীয় হচ্ছে এই ধরনের সাধারণত এই যে আমরা ফ্লু লাইক ইলনেস বলি বা ইনফ্লুয়েঞ্জা লাইক ইলনেস বলি, এটা কিন্তু ওষুধের চেয়েও বড় বড় উপদেশ। রোগীকে বিশ্রামে থাকতে হবে, বাসায় তার হোম আইসোলেশনে থাকতে হবে। এটা যে কোনো ফ্লুর ক্ষেত্রে সত্য এবং করোনার ক্ষেত্রেও সত্য। এবং করোনার ক্ষেত্রে এখন রিকমেন্ডেশন হচ্ছে অন্ততপক্ষে 7 থেকে 10 দিন তিনি হোম আইসোলেশনে থাকবে। দ্বিতীয়ত হচ্ছে অবশ্যই তিনি মাস্ক পরবে, একটি সার্জিক্যাল মাস্ক, বড় জোর 2টা, কোনো N95 মাস্ক, অন্য কোনো কিছু পরার দরকার নেই। তিনি মাস্ক অবশ্যই পরিধান করবেন এবং তিনি অবশ্যই সবাইকে জানাবেন যে আমার এই ধরনের সিমটম দেখা দিচ্ছে, আমি তোমাদের থেকে দূরে থাকতে চাই এবং তোমরাও আমার কাছ থেকে দূরে থাকবে এবং যদি আসতেই হয় তাহলে অবশ্যই আমরা দুজনই মাস্ক পরে থাকবো, সামনাসামনি যারা থাকে। কারণ একজন যদি মাস্ক পরে থাকেন তাহলে দুজন মানুষকে প্রোটেকশন দেয় 50 থেকে 60%, কিন্তু দুজনই যদি মাস্ক বা সবাই যদি মাস্ক পরে থাকে তাহলে আমরা কিন্তু সবাইকে এই যে কোনো ধরনের ভাইরাস থেকে প্রোটেকশন দেবো প্রায় 90 থেকে 95%। প্রথমত বিশ্রাম নেওয়া, দ্বিতীয়ত হচ্ছে মাস্ক পরা, তৃতীয়ত হচ্ছে এই যে আমাদের এখন মৌসুমি যে ফলমূলগুলো পাওয়া যায়, যে টক ফলমূল পাওয়া যায় যেগুলি প্রচুর মিনারেলস বা খনিজ লবণ সমৃদ্ধ, ওগুলো খেতে হবে। ভিটামিন সি জাতীয় খাবার খেতে হবে এবং খাবারের মধ্যে কিন্তু আমরা জানি কোনো খাবারই করোনা মারার কোনো ঔষধ না, তবে সুষম খাবার, টাটকা খাবার সব কিছুই করোনার রোগ প্রতিরোধে আমাদের সাহায্য করে, বৃদ্ধি করবে। রাইট। সাধারণ জ্বর, ঠান্ডা বা ফ্লু এরকম হলে কি ধরনের মেডিসিন সেবন করতে হবে? প্রথম কথা হচ্ছে জ্বর যদি আপনার 100-র উপরে থাকে, কারো যদি 100-র উপরে থাকে, তাহলে তিনি সিম্পল প্যারাসিটামল খাবে, অন্য কোনো ওষুধ কিন্তু খাবে না। কোনো ব্যথার ওষুধ, ন্যাপ্রোক্সিন জাতীয় ওষুধ, ইন্ডোমেটাসিন জাতীয় ওষুধ বা এইগুলো কোনো কিছু খাবে না। এটা হচ্ছে 1 নম্বর, প্যারাসিটামল জাতীয় ওষুধ খাবে। সাধারণত আমরা রোগী ভেদে 3 থেকে 4 বার প্যারাসিটামল খাওয়ার কথা বলি ভরা পেটে। বাচ্চাদের ক্ষেত্রেও সিরাপটা যে নির্দিষ্ট তার বয়স এবং ওজন অনুযায়ী নির্দিষ্ট মাত্রায় খেতে বলা হয়, প্যারাসিটামলটা তিনি খেতে পারে। তবে এই ক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, জ্বর যদি স্বাভাবিক মাত্রায় নেমে আসে, অনেক সময় অনেকে প্যারাসিটামল এতই কন্টিনিউ করতে থাকে যে জ্বর স্বাভাবিকের চেয়েও, তাপমাত্রা স্বাভাবিকের চেয়েও নিচে নেমে আসে, সেটি কিন্তু হিতে বিপরীত হবে। অতএব এটি খাওয়া যাবে না। এটা হলে 1 নম্বর, প্যারাসিটামল খেতে হবে। 2 নম্বর হচ্ছে গিয়ে প্রচুর ওষুধের মধ্যে আর যেটা যে আমরা যে অ্যান্টি অ্যালার্জিক জাতীয় যে ওষুধগুলো বলি, আমরা অ্যান্টিহিস্টামিন জাতীয় যে ওষুধগুলো বলি হাঁচি কাশির জন্য, সেগুলো তিনি খেতে পারে। আমরা সাধারণত এই সমস্ত ক্ষেত্রে লিভোসেট্রিজিন জাতীয় ওষুধগুলো, আমি জেনেরিক নেমের কথা বললাম, এই ওষুধগুলো খাওয়ার কথা বলি। এবং যে রোগীদের দেখা যায় যে একটু
চেস্টে কোনো ডিসকমফোর্ট আছে বা আগে থেকে যার শ্বাসকষ্ট বা ফুসফুসের সমস্যা আছে বা অ্যাজমাটিক প্রবলেম আছে তাদেরকে আমরা মন্টেলুকাস জাতীয় ওষুধ দিই। তাহলে ওষুধের মধ্যে তিনি বাসায় বসে প্যারাসিটামল এবং অ্যান্টিহিস্টামিন জাতীয় ওষুধই খাবে, এর কোনো বিশেষ আর কোনো কিন্তু ওষুধ না। কি আরও যদি ইচ্ছা করে তিনি ভিটামিন সি ট্যাবলেট আকারে বা ভিটামিন সি আমাদের যে খাবারে আছে ওগুলা খেতে পারে, ভিটামিন ডিও রক্ত পরীক্ষা করে খেতে পারে। তবে ভিটামিন ডি যদি কেউ মাসের পর মাস খায় এবং রক্ত যদি ভিটামিন ডি এর মাত্রা স্বাভাবিকের চেয়ে বেড়ে যায় তখন কিন্তু ভিটামিন ডি আমাদের শরীরে টক্সিন বা বিষ হিসাবে জমা থাকে, এটি কিন্তু হিতে বিপরীত হয়। এগুলা খেতে পারে। এর বাইরে অবশ্যই কোনো ধরনের অ্যান্টিবায়োটিক, আমার করোনা টেস্ট পজিটিভই হলো আমি বাজার থেকে অ্যাজিথ্রোমাইসিন বা ডক্সিসাইক্লিন ওষুধ কিনে বা ডাক্তারকে অনুরোধ বিনয় করে কোনো অ্যান্টিবায়োটিক খেতে চাইলাম, এটা করা যাবে না এবং অন্য কোনো ধরনের ওষুধ খাওয়া যাবে না। বর্তমান সময়ে শিশুদের জ্বর সর্দি কাশি হলে কি করণীয়? আচ্ছা, শিশুদের ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি আমাদের অবজারভেশন বা স্ট্যাটিস্টিক্স এই পর্যন্ত যেটা, শিশুদের এই পর্যন্ত কিন্তু করোনা খুব বেশি মারাত্মক কোনো সমস্যার সৃষ্টি করে না। এই পর্যন্ত যে সমস্ত কেস পৃথিবীতে ডিটেক্ট হয়েছে সেক্ষেত্রে দেখা যায় যে এই শিশুরা কোনো না কোনো ধরনের মারাত্মক তাদের কোমরবিডিটি ছিল, অন্যান্য মারাত্মক কোনো শারীরিক জটিলতা ছিল। এই কারণেই করোনাটা তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা দুর্বল করে দিয়ে বিভিন্ন শরীরে বিভিন্ন অঙ্গ অকার্যকর করে দিয়ে বাচ্চাটাকে খারাপ করে দিয়েছে। তাই করোনা কিন্তু সাধারণত এই অমিক্রনের ক্ষেত্রে একই কথা সত্য যে এটা শিশুদেরকে খুব বেশি ঘায়াল করতে পারে নাই। তবে শিশুরা যেহেতু এখনও বড়দের মতো অত টিকার আওতায় আসে নাই, তাই হয়তোবা তাদের কিছুটা সিমটম হতে পারে, যে সিমটমগুলোর কথা আমরা বারবারই আলোচনা করছি, এবং এই সিমটমগুলো কিন্তু সেলফ লিমিটিং, 5 থেকে 7 দিনের মধ্যে ভালো হয়ে যায়। এই সমস্ত শিশুদের ক্ষেত্রেও আমরা হোম রেমেডির মধ্যে কিন্তু তুলসী পাতা, মধু এগুলো কিন্তু খুব ভালো। হ্যাঁ, একটু গরম পানি খাওয়া, একটু আদা খাওয়া, একটু রসুন খাওয়া, এগুলো কিন্তু বড়দের ক্ষেত্রে তো অবশ্যই ভালো, ছোটদের ক্ষেত্রেও খাওয়ানো যেতে পারে। তাহলে শিশুদের ক্ষেত্রেও আমরা প্যারাসিটামল এবং অ্যান্টিহিস্টামিন দিব, এর চেয়ে বাইরে কিন্তু কোনো ওষুধের দরকার হয় না। সেক্ষেত্রে আমরা একটু রক্ত পরীক্ষা করে এবং RT-PCR টেস্ট করে আমরা একটু নিশ্চিত হব তার ব্লাড প্যারামিটার্সগুলো আর কী অবস্থা, তার কি এই ফ্লু বা অমিক্রনই হয়েছে নাকি এই অন্য কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে হয়েছে। সাধারণ ফ্লুর জন্য কি আপনার এই একই পরামর্শ থাকবে? অবশ্যই সাধারণ ফ্লু অমিক্রনের চিকিৎসা পদ্ধতি সবই কিন্তু এক। তার কিছু মেডিসিনের মাধ্যমে যে চিকিৎসার কথা বললাম সেটা, এবং নন ফার্মাকোলজিক্যাল যে ইন্টারভেনশন, ওষুধ ছাড়া যে চিকিৎসা, বিশ্রাম করা, ঘরে থাকা, একটু হালকা ব্যায়াম করা, এগুলো কিন্তু সাধারণ ফ্লুর ক্ষেত্রে এবং অমিক্রনের ক্ষেত্রে একই পরামর্শই থাকবে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জেনেই নিলাম সাধারণ সর্দি কাশি জ্বরের পার্থক্য অমিক্রনের সাথে। আমরা নিয়ম মেনে চলব, স্বাস্থ্যবিধি মেনে চলব, মাস্ক পরিধান করব, তাহলেই আমরা সুস্থ থাকতে পারবো। আমাদের আলোচনা অনুষ্ঠানটি যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।